তো হ্যালো বন্ধুরা, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের দিনটা তো অনেক খুশি খুশি লাগতেছে, কারণ আজকে অনেক দিন পর ঢাকাতে বৃষ্টি হইতেছে। এতদিন যে একটা গরম পড়ছে, তাই বৃষ্টির জন্য আজকে ঠান্ডা হয়ে যাবে। আবহাওয়াটা আজকে খুবই ঠান্ডা হয়ে যাবে, অনেক অনেক শীতল হয়ে যাবে। আর এদিকে আমাদের এদিকে অনেক জোরে বৃষ্টিপাত হচ্ছে, খুব ভালোই লাগতেছে। তো তোমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে? জানিয়ে দাও। একদম সেই রকমভাবে বৃষ্টি হচ্ছে, আর অনেক ভালো লাগছে আজকে। আবহাওয়া একদম ঠান্ডা হয়ে গেছে।